হাতির হানায় মৃত্যু হলো বনকর্মীর। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বীরভূম জেলায়। যদিও এই ঘটনা প্রথম নয়, এর আগেও এরকম ঘটনা ঘটেছিল বাঁকুড়ায়। উল্লেখ্য, বাঁকুড়া থেকে দলছুট হয়ে বীরভূমের অবিনাশপুরে আসা হাতিকে তাড়াতে গিয়ে রবিবার সকালে গুরুতর আহত হন এক বনকর্মী। তার পায়ে এবং বুকে চোট লেগেছিল। পরে তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। হাতিটি যাতে লোকালয়ে ঢুকে না পড়ে সেই জন্য এই বনকর্মী যখন হাতিটিকে আটকানোর চেষ্টা করেন, সেই সময় তার উপর আক্রমণ চালায় হাতিটি। এই বনকর্মীর নাম খোকন প্রসাদ দে। রবিবার দুপুরে সিউড়ি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পুরন্দরপুর বিটে উনি কর্মরত এবং যখন ওনাকে হাতি ঢুকেছিল, হাতি ঢোকার পরে উনি যে হাতি তাড়াতে ওর স্টাফ ফাফ নিয়ে গেছিল, তখন ওই হাতিতে ওকে আক্রমণ করে, মানে পাড়ার ভিতরে প্রচুর লোকজন ছিল। সেই হাতি যাওয়ার সাথে সাথে যেতে যেতে পুরো উল্টো দিকে ঘুরে আসার পরে ও হতভম্ব হয়ে যায়। দিয়ে তারপরে ওকে ছুঁড়ে করে আঘাত করে পায়ে পিছনে পা দিয়ে ওকে লাথি মারে। এই অবস্থাতে এবার ওইখান থেকে সব স্টাফরা সিউড়ি সদর হাসপাতালে নিয়ে এসেছিল। নিয়ে আসার পরে এখানে প্রাথমিক ট্রিটমেন্ট করাতে তারপরে আস্তে আস্তে মানে মৃত্যুর দিকে ঢলে পড়ে। আইসিইউতে রেখেছিল। হ্যাঁ, তারপরে ওনার এমনি প্রাথমিক ট্রিটমেন্ট যা করার পরে তারপরে ওনাকে অন্য কোথাও স্থানান্তরিত করা হয় নাই, যেহেতু ওনার পজিশন এত খারাপের দিকে চলে গেছে, মানে আর কোনো কিছু করার ছিল না। দিয়ে আইসিইউতে দিয়ে তারপরে এমনি অফিস থেকে সব রেঞ্জার, ডিওপো, সিসিএফ সব এসেছিলেন। ওনারা দেখলেন, এবার ওনাদের যেটুকু করণীয় ওনারা করলেন। ওনার কি মৃত্যু হয়েছে? হ্যাঁ, ওনার মৃত্যু হয়েছে। হ্যাঁ, ওনার মৃত্যু হয়েছে, সিসিওতে মৃত্যু হয়েছে। একটা সলিটারি হাতি ছিল, বাঁকুড়া থেকে এসেছিলো হাতিটা। আমরা দুদিন ধরে ওকে ট্র্যাঙ্কুলাইজ করার জন্য চেষ্টা করছিলাম। আজ অবিনাশপুরে ট্র্যাঙ্কুলাইজ করেওছি, কিন্তু ট্র্যাঙ্কুলাইজ করার আগে মুহূর্তেই ও আমাদের একজন স্টাফকে, খোকন প্রসাদ দে, ফরেস্ট গার্ড, পুরন্দরপুর বিটে পোস্টিং ছিল, তাকে আঘাত করে এবং দুর্ভাগ্যবশত স্টাফ এক্সপায়ার্ড করেছে। হাসপাতালে হ্যাঁ, ভর্তি করা হয়েছিল সিউড়ি হসপিটাল।